हेलो गाइस वेलकम टू माय নিউ ব্লগ। দেখো আমার একটা বান হয়েছে, বানত দেখো কেমন করে মাছ মারি আছে। রাস্তার উপরে কুতলিয়া জল, এক হাঁটু জল, মাছ মারি আছে। জাল তুললে পুরে বানের জল আসি আছে, বান জল তো বলি আছে, আরও মাছও উঠছে। আমি তোমাকে দেখে আছো রন, দেখছেন কতগুলো জল রাস্তার উপরে, এক হাঁটু চারিপাশে জলে জল, মানে পুরো নদী মনে হয় এরকম হয়ে গেছে জল দিয়ে, গোটায় জল। দেখো জল কত লেগেছে। আর এগুলো তোমার সিন্ডে বলি কই আমরা, আসামিসত তো মেটেকা বলি কয়। জাল তুললে দেখি মাছ কত উঠছি।